আমি এডিএস দিচ্ছি, এডিএস দিচ্ছি। ঢোক, আমি এডিএস দিচ্ছি। এদিকে থাকবি, এদিকে থাকবি। নাইস, 0 কিল। আমার না ঘুমাইলে চলে। আমাদের অল্প সময় পরে আমি ফ্রি। Don't let me down. Don't let 3x. এটা হলো ভাই এলাইট স্ক্রিম। আরে এটা 3x কিন্তু 3x ভাই সেই লুক পাবো। এটা হলো এলাইট স্ক্রিম। দেখবে ইটির ইটির মধ্যে গ্রাইন্ড করলে কিন্তু মনে করবে বাট হতে রোতে আমার তো কনস্ট্যান্ট ভালোই চলছে। কালকের থেকে আরে এটা তোর যে প্লেয়ার আবার অপারেটর জয়েন আছে না, করবে। ও কিভাবে তার ফার বিছিয়েছে ওরকম দেখতে। মা লাগলে ডাকিস রে। হ্যাঁ इस पे कितना ग्लिच होता है गोटा टीम का चलो सी লাগলে ডাকিস বলিए सर। रेडी नो इनको এটা চললাম পরে रेडी नो আমাদের গ্রুপে। रेडी नो प्लेन है वो घर पे लेके जाए। हेलो रेडी नो দিয়ে শুট বলছে ওই জন্য मैं भोंस्ट क्लैन का बंदा हूँ गाइस, भोंस्ट क्लैन का लंड जैसा। দেবাঞ্জন হ্যালো, আমার না ওই টুর্নামেন্ট খেলার অফার, আমার ওই টুর্নামেন্টে খেলার অফার নেই। কোন টুর্নামেন্ট বে? কোন টুর্নামেন্ট বে? আমার এখনো যোগ্যতা হয়নি। কোন টুর্নামেন্ট বে? যেটা বলছি তো, কোনটা বলছিস তো? আরে এই যে ভাই স্পন্সর করছে, ভাই বুঝছি 10K টুর্নামেন্টটা। বলছিলি না একটা দুটো স্কোয়াড যাচ্ছে, বুঝছি, বুঝেছি। কোনটা কোন বা? আরে আরে ইয়েটা আর কি, পাপাইদা যেটা। আর তুইও যদি ইয়ে করো কেমনে হইবে? পাপাইদা যেটা হচ্ছে, পাপাইদা যেটা হচ্ছে। দুটো স্কোয়াড এখানে, হ্যাশট্যাগ দুটো হ্যাশট্যাগ স্কোয়াড। আছে। দুটো স্কোয়াড। এদিকে একটা স্কোয়াড যাচ্ছে ডুও, নাম বাদ বানাই মুভি। ওই নাম সিবে মারি দে করে। এদিকে আয় শিবম, এদিকে আয়, এদিকে আয়। কি তাহলে সেকেন্ড তারা হেলথ আছে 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 আর দেখা যাচ্ছে। নেটওয়ার্ক ওই উপরের থেকে প্লেয়ার দিকে আমার সামনে নিবে গুলো। ব্যাটারি তে গ্লিচ আসলো। ঠিক আছে ভাই, হারিয়ে দে। আরে এটা আমারও হচ্ছে ভাই, নেটের প্রবলেম। আরে হ্যাঁ, এটা রুমের প্রবলেম, এটা রুমের প্রবলেম।
তোমাকে भाई 20 इतना एसीबी है। कितना ग्लिचे मोड़लाम इतना कितना ग्लिचे मोड़लाम भाई ভাই স্লো কাজ হচ্ছে, স্লো কাজ হচ্ছে। চলে এসছি, স্লো কাজ হচ্ছে। তোর ব্যাংকটা কি গ্লিচে মোড়লাম ব্যাংক ভাই ব্যাংক ভালো লাগে না খেলতে এ ভাই গ্লিচ আছে, গ্লিচ আছে, গ্লিচ আছে, রুম গ্লিচ আছে। লাগবে না চলে এসেছে, লাগবে না চলে এসেছে। শিবম মোল্লা ফালতু। আচ্ছা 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 যা। পাচ্ছি না আর কিছু এটা বাড়া এটা রুমের প্রবলেম বে। কি রুখে ফালতু হয়ে রুখে গেছে গেম। চল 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 এখান থেকে চল। মিনিটা লিবেরা হচ্ছে আস্তে আস্তে ও ভাই पढ़ाओ सेट है सर আরে সব ক্লিক এক সাইডে থাকুক আমার গেটটা দেখেছি আরে ঘর থেকে মানে ঘর থেকে বাইরে এসেছি আমাকে দেখা হলো আমি হাই লোকেশন করে মরে গেলাম এনিমি আছে এখানে। ভালো স্প্রে দিচ্ছে বে টুকের জন্য। স্পেয়ার ঘুরে আয় স্পেয়ার। সামনে এনিমি থাকতে পারে অলরেডি। ওরা আসবে এই করে দিবে। এনিমির মুখের সামনে ভাই নেমেছি ভাই। কারেল আছে এখানে। একেম সালা মিনিমাম সালা তাহলে না না মিনি আছে, স্কারেল আছে, সবকিছু আছে। স্কারেল নিয়ে স্কারেলের এমও আছে তো। আরে ভাই গ্লিচ, ফুল গ্লিচ। अबे ग्लिच तो ग्लिच हो गया है ना। তোর কথা কেটে কেটে যাচ্ছে ভাই সব। I got supplies. আমার লুট তাড়াতাড়ি, এখন এনিমি চলে এলে হবে না। 6x টা দে এখানে। M16 এর গুল্লি 5 এর এমন সব কিছু আছে। মার্ক কর 6x টা। यार मिनी चालाना ओके ना मैं शेयर के वजह शेयर के और M16 है M16 वाला M4 I got supplies. 6x টা কোথায়? ভালো লুট ভালো দিয়েছে Enemies ভালো লুট ahead. দিয়েছিল আমি সারে রুজি 3x
3x লুট আছে, যে কোনো কোনাত নামলে বন্দুক পাইলাম না তো। Enemies ahead! ভাই আমি আলাদাই দেখা ভাই। ওয়ান পিন করে দে জানো 124। এনিমি আইলে বাড়ি যাবো। 6x টা তো পেলাম না। 6টা দে ওকে। দেখছি দেখছি। ও দেখতে গেছি। Bring up voice chat. স্কোয়ারে গ্লিচ। আমিও বলি ওকে আর রেসপন্স করছে না। এই ম্যাচটা মনে হলো একটা চিকেন লইলাম। বিশ্বাস করতে হ্যালো পারছি। হ্যালো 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 আবার চলে এসছে ভাই। কি গ্লিচ রুম ভাই, ফুল রুমটাই গ্লিচ ভাই। আরে ভাই সিরিয়াসলি ভাই, আমার এরকম রুম জীবনে খেলিনি আমি। আরে সব জিনিস দেরিতে করতে ভাই, লেট করে। আমার প্রবলেম হচ্ছে না এখন, ঠিক হয়ে গেছে। এবার একটু ঠিক আছে, এবার ঠিক আছে। ভাই আমি আমার মিটটা বারবার চোখে দেখছি ভাই, সিরিয়াসলি। আবার কেটে কেটে যাচ্ছে। হ্যালো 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 হ্যালো। তো এত বড় জায়গা কিভাবে সব দেখবো? Enemies ahead! দেখে যা দেখে যা। অ্যাঙ্গেল Enemies ahead! Watch out! তো একটা কথা আছে, আমি এখান থেকে যাই আরে নকল যাচ্ছে যেতে পারে। ওর বালের রুম। এটা কি তার আছে না যে না আজকেও বলে ডেইলি আছে, ডেইলি খেলবো এটা। এটাই খেলবো আমি তো এখন কইলামই, আর কিছু জয়েন করতে হবে। এটা পুরো 8টা থেকে 12টা পর্যন্ত। হ্যালো এটার মধ্যে যতটুকু প্র্যাকটিস হইব আর যতটুকু তুই মানে গ্রাইন্ড হইব, কোনো রুমে গ্রাইন্ড দিতে পারতো না তো। বহুত হ্যালো হ্যালো, বাবা কথা কেটে কেটে যাচ্ছে। কেটে কেটে যাচ্ছে কথা। মজা লাগছে আমার এই যে ফার্স্ট নক করতে হবে। ফার্স্ট নকটা বহুত সুন্দর আসবে। একটা ট্রেন্সফার সেটা আবার একটা জানলাতে একটা ইউনিটি প্লেয়ার এখন বুঝিলা। আরে আমি এই জানলাতে এই জানলা দিয়ে তো এই জানলাতে ট্রান্সফার করে ওই জানলাতে ওই জোনে যেতে হবে রে। Marked a location. ক্যারেক্টার আমি এসে একটা জিনিস দেখি একটা ক্যারেক্টার করা হয়েছে। হ্যালো
ये रोटेशन দিবি না এখন? হ্যালো, এ আমি রিস্টার্ট করছি। হ্যালো, তুই এখন রিস্টার্ট করিস না, এখন রিস্টার্ট করিস না। আর বাড়া কিচ্ছু শোনা যাচ্ছে না, লেওড়া রুম। তার বাদ দে। বেরোচ্ছে বেরোচ্ছে, তুই বেরো, তুই বেরো, তুই গাড়িটা নে, তুই গাড়িটা নে। আহ, গাড়ি নিবি না? না না, আমি বলেছি আমাকে বাইকটা দিয়ে তুই আর স্পেয়ার দিতে। একটা দিয়ে ওপেন বাইক। Watch out! উপর থেকে মারলে গাছ দিয়ে দেবে। উঠ। তবে গাড়ি এটা ফালতু গাড়ি একটাতে। ভাই রাইট নিলে লেফটে চলে যায় কি? ভালো গাড়ি। হ্যাঁ তুই যা আর আমি সেফ চলে আসবো। তুই যা গিয়ে জায়গা দেখ। এ শোনা যাচ্ছে বে তোর কথা। শোনা যাচ্ছে না তোর স্পেয়ার কথা। এরকম হয়ে কমে স্পেয়ার যাচ্ছে। যদি আমার কথা শুনতে চালাবি। পারিস। মারছে। ও ভাই টায়ার ফাটিয়ে দিয়েছে, টায়ার ফাটিয়ে দিয়েছে, মারছে তো ওরা। গাড়ি ব্লাস্ট মারছে করে দিবি। জানি না তো, অনেক দূর থেকে মারছে, যেই মারছে গাড়িরও প্রবলেম আছে। Watch out! ও ভাই সেরা স্প্রে দিছে কথা ঠিক। ও ভাই রাইটে স্পেয়ার রাইটে আয়। মারের বিগ ওয়ে জোনে থাকিয়া মারের বি। আমি দিছি। চল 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 স্পেয়ার আয় ভাই, আয় ভাই, আয় আয় ভাই, গান ফাটিয়ে দিব, আয় ভাই। Enemies ahead! আরে ভাই জোনে ঢুকি আগে। জোনে ঢুকতে পারবো তো ভাই? লাগছে ফালতু চোদা ভাড়া পান্ডিকা। না না না, বাইক পেয়ে গেছি, বাইক পেয়ে গেছি, বাইক পেয়ে গেছি, তুই যা। দাঁড়া আসছি ভাই। যদি আমার কথা শুনতে পাচ্ছি। তুই স্পেয়ার কেনে। হুম আমার কাছে আছে, জোনের ভিতরে আমার চল, কাছে আছে। জোনের ভিতরে চল। জোনের ভিতরে চল, যদি আমার আয় কথা আয় শুনতে পারিস। আয় আয়, গেট থেকে যা, আমাকে নিয়ে যা।
যাচ্ছি যাবে যাচ্ছি যাবে ও শুনতেই তো পাচ্ছি। আরে ও শুনতে পাচ্ছে না তো আমাদের কথা। ভাই সামনে এনিমি আছে মনে হচ্ছে। ল্যাগ করছে অনেক ল্যাগ করছে। ও রাইট লেফট এনিমি अबे यार Watch out! गाड़ी Watch out! হ্যাঁ হয়ে গেছে গাড়ির কোনো ইয়েই নাই মিরাডো আমাকে নিয়ে যা জোনই পাইনি তাহলে কিভাবে অনেক কষ্ট হবে। চলা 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 যেতেই তো পারছি না। হালকা হালকা শোনা যাচ্ছে দুটো কথা হবে। হ্যাঁ শোনা যাচ্ছে এখানে থাকছি নাই। স্পিয়ার শুনতে পাচ্ছি। হ্যাঁ এবার শুনতে পাচ্ছি। ওকে গাড়ি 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 বুঝতে পেরেছি। গাড়ি সামনে গাড়ি। ওর টিমমেট ঢুকতে পারে। ওই যে টিমমেট মার্ক কর দেখিনি। Watch out! পিছন থেকে মারছে। বেরিয়ে যা স্পিয়ার। আর নেই কি রুম খেলছি ভাই গাড়ি জোরে পড়ে গেছে ওটার জন্যই তো বললাম আমাদের একটা একদম পার্মানেন্ট ড্রপ লোকেশন দেখতে হবে যেটার মধ্যে আমরা পুরো চিনা জানা থাকবে, মানে একদম চেনা থাকতে হবে একদম শান্ত। এনিমি রাইটে এনিমি। গাড়ি থামান, এই গাড়িটা নিয়ে আসতে পারবি? দেখ তাহলে নিয়ে আয়। আমি নিয়ে আসছি।
পাহাড়ের উপরে উঠতে পারলে ভাই ফুল কিল পেয়ে যাবো, সব কিল। কোন কোন পাহাড়টা? ওই পাহাড়টা। Marked a location. এখান Watch থেকে out! মারবে, এখান থেকে মারবে দেখে। ডিএমআর কে চালাচ্ছে ভাই বাড়ি কি? ব্রো আরে তার এই জায়গায় পজিশন নেই, এদিক দিয়ে ঢুকবে তো মার। এদিকে লক্ষ্য রাখিস। Watch out! লক্ষ্য রাখছি ভাই, আমি এদিকে, আমি ডান দিকে দেখছি ভাই। তোকে যদি শর্ট মারে, শর্ট মারে নক না ইয়ে করবি, কি বলে স্মোক করবি, কারণ অনেক ভালো ফাগড়া স্প্রে দেবে দেখলাম। ভাই আমার বাদিকে কেউ প্লেয়ার চালালো। আমরা রাইট দিকে যদি উঠে যাই, এই Watch out! এই রিচটা নেই, হয়ে যাবে কিন্তু দেখ রিচটা সামনে। Enemies ahead! এই রিচটা কি জোনে আছে? কি করবো বল, কি করবো বল? আমি কি আমাদের কাছে চলে, না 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 আমাদের কাছে চলে আয়, আমাদের কাছে চলে আয়, জোন নেব আগে, জোন নেব। আমার উপরে এরিয়ে, আমার উপরে এরিয়ে, বড় বড় পাহাড়ে। তোর উপর কোন দিকে এড়িয়ে দেবো, কোন দিক থেকে মারবে এটা তো আমার উপরে বুঝতে পাহাড়ে, পারছি। আমার উপরে পাহাড়ে। আচ্ছা দেখছি, আয় তুই আয়, চল গাড়িতে উঠ, তাড়াতাড়ি গাড়িতে উঠ। পরে প্রচুর ঝামেলা বেঁধে গেছে। এই জায়গাতে কাবার ব্যান্ড গাড়ি Enemies ahead! তুই রাখ। আমার মনে হচ্ছে এই রিচটা নিলে ভালো হবে, Watch out! এই রিচটা। ও ভাই পাহাড়ের উপরে নিবে নাকি? এখানে এখানে Marked a location. মারছে, আমাদেরকে মারছে, এমকে মারছে। আমি স্মোক করছি, দাঁড়া। আমাদের গাড়িটা লাগবে ওই জন্য বলছি। আমি সামনে যাই একটু, আমি এখানে যাই। Watch out! দুটো শট। না না পাহাড়ের উপরে না, পাহাড়ের উপরে নেই, পাহাড়ের উপরে নেই। মারছে হচ্ছে এই শ্যাক দিয়ে, শ্যাক দিয়ে। Enemies ahead! এই জায়গাটা বেশ। Enemies ahead! আচ্ছা এখানে লাগাচ্ছি। আচ্ছা আমি আসছি। এদিক থেকে কেন? মারবে। Marked a location. আরে আমাকে Watch out! এদিক থেকে মারবে। এই বাসটা নিয়ে এই যে আসছে স্মোক তো? করেছে, Watch out! এই দেখ স্মোক তোরা করেছে। বাসটা আনতে পারিস কেন? বাসটা আনতে পারিস কিনা দেখ। দেখ দেখ দেখ, বাসটা আনলে বহুত ভালো হবে। আনতে পারলে এখানে খাবার লাগা সামনে এসে। নাইস নাইস নাইস, জলদি চলে যা, ট্যাপ ও নাই। ভাই এডিএস দে, ওকে ওকে এডিএস দে, এখানে Watch লাগা, out! এখানে লাগা, এখানে লাগা। তুই আর কে এডিএস দে। হ্যাঁ নে, ও নাইস বে, নাইস খাবার। হবে হবে হবে। তোদের পিছন থেকে নেমে আসবে, পিছন থেকে নেমে আসবে তোদের। আবে यार তুই দিকে যেতে হবে। Enemies ahead! এখানে মার, Watch এখানে মার, out! এখানে মার, এখানে মার। এই মারামারি। যা গাড়ি দিয়ে চলে যা, যে কোনো একটা গাড়ি। রাস্তা অনেক স্লো বে। কোথাও ঢুকতে পারলো না। দুবাই তো কোথা ভাই, দুবাই তো কোথায়? একটু এই বাগি রাখা বে, এখানে নেমে আছে। Enemies ahead!
ট্রাই করছি রে यार উঠছে না কেন বে উঠছে না কেন সব ছিল আমাদের তো। বিআরটিএফ বাড়া দেখি। উঠবি না নেট মারছি উঠবি না Enemies ahead! মরলো না আরেকটা মারছি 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 আচ্ছা আমি কিন্তু অন্যদিকে ফাইট নিচ্ছি। ওর ভাই আবার এদিকে Watch এডিএস দে out! এদিকে এডিএস দে এদিকে এডিএস দে Enemies ahead! আর আমি উঠতেই পারছি না। ওরা আরো আছে নাকি নাইস বে तेरा भाई Excellent work! এখানে কি শেষ লাগা এখানে নেট কর। নেট করে দে। আরে নাইস Let's go! আমি এডিএস দিচ্ছি ঢোক আমি এডিএস দিচ্ছি এদিকে থাকবি নাইস জিরো খেলবে তেরা